হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দক্ষিণহা ইউটিউব চ্যানেল থেকে আমরা পাখিদের আড্ডায় চলে এসেছি। আজকে আমাদের কথা ছিল আমার এলভিনো লুটিনো রেড আই আর লুটিনো রেড আইকে মূলত আজকে আমরা একটু শাওয়ার নেওয়ানোর ব্যবস্থা করব, কারণ ওর বেবিগুলো বড় হয়ে গেছে। এতদিন বেবিকে টেক কেয়ার করতে করতে ওর নিজেও একদম শেষ হয়ে গেছে। সো আজকে আমাদের স্পেশাল টেক কেয়ার হচ্ছে এলভিনো লুটিনো। ওদের হচ্ছে শাওয়ার। ওরা আজকে এই পুরো রোদের ভেতরে ওদেরকে আমি শাওয়ার করানোর জন্য পুরো একটি বাটি পানি দিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাবেন ওরা কত চমৎকার করে শাওয়ার করতে পারে, ভীষণ রকম চমৎকার। এই যে লুটিনো এলভিনো আজকে বাইরে বের হয়েছে, ওরা বাইরের দিকে বসে আছে বারান্দায়। ওরা প্রকৃতির আলোতে এবং বাতাস সব কিছু মিলে ওরা আজকে বেশ ভালো আছে ভিউয়ার্স। তো